জানি আজ হয়তো তুমি অনেক দূরে, তোমার চোখে হয়তো নতুন কোনো স্বপ্ন, তোমার মনে হয়তো নতুন কিছু ইচ্ছা, কিন্তু আমি এখনো একা। জীবনকে এখনো অন্য কিছুতে রাঙাতে পারিনি। বাস্তবিকতায় আমি হেরে গেছি, জানো, সত্যি বড্ড হেরে গেছি আমি। আমার মধ্যে ওই রকম একটা পাগলামো আছে না, তুমি তো জানো, সেটার এখন হয় না। কেমন যেন নিশ্চুপ হয়ে গেছি আমি, চোখ দিয়ে অজস্র অজস্র অশ্রু নিঃসৃত হয়। কেউ খবর রাখে না, কেউ একটাবার জিজ্ঞেস করে না, এই তুমি কেমন আছো? আর জিজ্ঞেস করলেই বাকি বলো, ভালো খারাপের মর্ম কি আর সবাই বোঝে? আচ্ছা, একদিন সাজবে আমার জন্য, তোমার কপালে থাকবে কালো রঙের টিপ, পরনে থাকবে নীল বা কালো রঙের কোনো একটা শাড়ি, আমি কিন্তু পাঞ্জাবি পরবো। সত্যি, একদিন ঘুরবা আমার হাত ধরে, শুধু একটা দিন আমাকে ভালোবাসবা, যেখানে দু চোখ চাই হাঁটবো আর হাঁটবো, শুধু কথা হবে পুরনো নিয়ে, থাকবো না কখনো কোনো বাস্তবের মধ্যে, দেখবো না কোনো ভবিষ্যৎ, শুধু অতীত নিয়ে কথা আর অতীতের ভালোবাসাটুকু। তুমি আমার চোখে, আমি তোমার চোখে, হাত না হয় থাকলো হাতে, হাঁটলাম দুজনে দু এক পা, চার পা, পাঁচ পা। আচ্ছা, তোমার মনে আছে সেই চিরচেনা আমার বেঞ্চটা, যেখানে তোমাকে প্রথম দেখেছিলাম আমি? আমার কিন্তু মনে আছে, রমনার সেই গুনে গুনে 4 নম্বর বেঞ্চটা, সে বেঞ্চে কিন্তু বসেছিলাম প্রথম তুমি আর আমি। তোমায় দেখা হয়তো সেখান থেকেই শুরু। বসবা আর একটা দিন আমার জন্য করে, আমার হয়ে, শুধু দেখবো তোমাকে, কথা দিলাম। অনুরোধ করব না, ভালোবাসো, সে অধিকারটা যে আর নেই আমার, হারিয়ে ফেলেছি। আচ্ছা, তুমি আমাকে নিয়ে চিন্তা করো, আমায় নিয়ে কখনো ভাবো? আমায় নিয়ে এখন তোমার মনের ভিতরে একটা অন্যরকম একটা অন্যরকম অনুভূতি জাগে? সত্যি কি জাগে? আমার তো মনে হয় না, কিন্তু এইটা সত্যি, আমার কিন্তু জাগে, ভীষণ জাগে। তোমার প্রতি আমার অনুভূতিগুলি কখনো হারাবার নয়, কখনো থেমে যাওয়ার নয়, আসলে অন্যরকম, একদম অন্যরকম। বৃষ্টি হলেও না, এখন আমার অনেক কিছু মনে পড়ে, ইচ্ছে করে তোমায় একটু ফোন দিয়ে একটু কথা বলি, পুরনো স্মৃতিতে দু এক পা পিছিয়ে যাই। ভাবতে ভাবতেই না বৃষ্টি থেমে যায়, কেন বলো তো? ভাবনাটা না অনেক বড়, তাই বৃষ্টির দেখার সাথে তোমার দেখার পাই না। এখন আমি প্রচন্ড নিরিবিলি থাকতে পছন্দ করি, একাকিত্ব
আমার ভালো লাগে এখন। আগে একা হতাম তোমার সাথে কথা বলার জন্য, আর এখন একা হই নিজেকে সামলে রাখার জন্য, আর একার সময়গুলা পিছনে ফিরে দেখে কিছুটা ভালো থাকার জন্য। একটা দিন সেজো আমার জন্য, একটা দিন ভালোবেসো আমাকে, আর কখনো তোমার কাছে কোনো হামদার দামি নিয়ে দাঁড়াবো না পাশে। আচ্ছা, আমার লেখা চিঠিগুলো তোমার আছে, যেখানে বড় বড় অক্ষরে লিখতাম আই মিস ইউ, আই লাভ ইউ? সেগুলো কখনো পড়তে ইচ্ছা করে? তুমি হয়তো জানো না, তোমার দেওয়া সেই মানিব্যাগের ভাঁজের মধ্যে এখনো তোমার দুটো চিঠি আমার ভাঁজ করা আছে। সময় পেলে রিভিশন দিই, মুখস্থ হয়ে গেছে তো, চিঠি বের করতে হয় না, মনের মধ্যে সেটা চেপে গেছে। তারপরেও তুমি ভালো থেকো, অনেক ভালো থেকো। সত্যিকার যদি আমায় একটা দিন ভালোবেসে থাকো না, তাহলে আমায় একটু মনে করো, একটু বুঝতে চেষ্টা করো আমাকে। আমি তাতেই অনেক বেশি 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 খুশি হব।